নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি লাল লাল ঝাল ঝাল চিকেন কষা বা চিকেন কারির একটা রেসিপি নিয়ে। তো এই রেসিপিটা আপনারা যেমন ফ্রাইড রাইসের সঙ্গে খেতে পারবেন, তেমনই ভাত, রুটি, নান, পরোটা এই সবের সঙ্গে খেতে পারেন বন্ধুরা। অসাধারণ লাগবে, অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন বন্ধুরা, কোথাও কোনো স্কিপ করবেন না। তো বর্ষার দিনে এরকম লাল লাল ঝাল ঝাল চিকেন কারি অবশ্যই খাবেন বন্ধুরা। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি তৈরি করি। নিয়ে নিচ্ছি 1 কিলো চিকেন, ভালো করে ধুয়ে আমি এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। বেসিক কিছু গুঁড়ো মশলা নিয়েছি, এখানে 2 টেবিল স্পুন হলুদ গুঁড়ো, 2 টেবিল স্পুন ধনে গুঁড়ো, 2 টেবিল স্পুন জিরে গুঁড়ো, 2 টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ো আছে, 1 টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে, 1 টেবিল স্পুন গরম মশলার গুঁড়ো রয়েছে। স্বাদ মতো লবণ নিয়েছি, আদা রসুন বাটা নিয়েছি এবং ধনেপাতা কুচি নিয়েছি। তো এবার ম্যারিনেট করব, চলুন। তো আমি লবণটা আগেই অ্যাড করে রেখেছি চিকেনে। এবার 1 টেবিল স্পুন মতো গোলমরিচের গুঁড়োটাও অ্যাড করে দিচ্ছি এখানে। আর 1 টেবিল স্পুন মতো ভিনিগার আমি এখানে ইউজ করছি। আপনারা চাইলে লেবুর রসও দিয়ে করতে পারেন, সেক্ষেত্রে একটা গোটা পাতিলেবুর হাফ ইউজ করবেন বন্ধুরা। তো এখন আমি এই সমস্ত উপকরণ দিয়ে চিকেনটাকে ভালো করে মেখে নিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রাখবো। আপনারা হাতে সময় থাকলে 1 ঘন্টার জন্য রাখবেন, নয়তো আধা ঘন্টা রাখলেও হবে। তো একটা বড় সাইজের পেঁয়াজকে আমি ভালো করে ভেজে বেরেস্তা করে নিয়েছি এবং সেটা আমি জল দিয়ে একটু পেস্ট তৈরি করে আলাদাভাবে রেখে দিচ্ছি। তো কড়াইতে তেল গরম করে নিচ্ছি, চিকেনটা একটু ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আমি চিকেনটা ভেজে নিচ্ছি, 50% মতো ভাজবো, বেশি ভাজার দরকার নেই। তো চিকেনটা ভেজে নিলে চিকেনের কোনো গন্ধ থাকে না। তো ওই কড়াইটাতেই আমি গোটা গরম মশলাগুলো ফোড়ন দিয়ে দিয়েছি এবং তেজপাতাটা এখন অ্যাড করে দিচ্ছি। এখানে নিয়েছি 2টো তেজপাতা, দারুচিনি দিয়েছি 2 টুকরো, 4টে ছোটো এলাচ, 4টে লবঙ্গ আর জয়িত্রী 1 টুকরো। তো এবার মশলাটা দিয়ে একটা সুন্দর গন্ধ ছাড়লে আমি পেঁয়াজটা অ্যাড করে দিচ্ছি। এখানে 6টা বড় সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি এবং ভালো করে ভেজে নেব, যাতে করে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। তো চিকেন কষা কারা কারা পছন্দ করো বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার খুব পছন্দ, তো তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। অবশ্যই বাড়িতে তৈরি করে খেও এবং কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো দেখো বন্ধুরা, আমি ভালো করে ভেজে নিচ্ছি পেঁয়াজটাকে। এবং আমার পেঁয়াজটা ভাজা প্রায় হয়ে এসছে। এবার আমি যে মশলাটা নিয়েছিলাম, গুঁড়ো মশলাটা, সেটা একটু জল দিয়ে আমি এই পেস্টটা তৈরি করে নিয়েছি। এটা এখন আমি পেঁয়াজের মধ্যে অ্যাড করে দেব এবং ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো কষা চিকেন করতে গেলে কিন্তু কষানোটা মাস্ট বন্ধুরা। ভালো করে যত কষাবেন রান্নাটা ততটাই ভালো হবে। তো আমি যেরকমভাবে কষাচ্ছি আপনারা ঠিক সেরকমভাবেই কষাবেন, তাহলে ভালো লাগবে খেতে। তো দেখুন, এই পর্যায়ে আমার মশলাটা পুরো কষিয়ে নেওয়া হয়ে গেছে এবং আমি এখানে বেরেস্তার যে পেস্টটা তৈরি করেছিলাম ওটা অ্যাড করে দিচ্ছি এবং আরেকটু কষিয়ে নেব। আর এখানে আমি 2 টেবিল স্পুন মতো রসুন বাটা ইউজ করছি, 1.5 টেবিল স্পুনের মতো আদা বাটা অ্যাড করে দিচ্ছি এবং ভালো করে কষিয়ে নেব। তো এইভাবে কষিয়ে নেবেন বন্ধুরা। আর একটা গোটা টমেটো আমি পেস্ট করে নিয়েছি, 2 চামচ টক দই এখানে অ্যাড করেছি, সেটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিলাম। তো দেখুন বন্ধুরা, আমার মশলাটা কি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তো আপনারা এরকমভাবে কষিয়ে নেবেন এবং এই পর্যায়ে এসে আমি ভাজা চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি এবং ভালো করে আরেকবার কষিয়ে নেব। তো এইভাবে কষিয়ে নেবেন। আর যখন কালারটা ঠিক এই রকমভাবে হয়ে আসবে তখন আপনারা জলটা অ্যাড করবেন। আমি 1 কাপের মতো জল ইউজ করেছি, আপনারাও জলটা 1 কাপের মতো দেবেন, এর বেশি জল দেওয়ার দরকার নেই।
তো আমি 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করলাম এবং আমার এখন চিকেনটা রেডি। এই পর্যায়ে আমি আর একটু ঝালের জন্য কাঁচা লঙ্কা অ্যাড করছি। আপনারা যদি ঝাল বেশি না খান এটা স্কিপ করতে পারেন। আর ধনেপাতাটাও অ্যাড করে দিলাম, এটাও অপশনাল। তো দেখুন বন্ধুরা, আমার ঝাল ঝাল লাল লাল চিকেন কারি রেডি।